জায়গা নিয়ে একটি ছাগলের বাচ্চা এবং একটি বিড়ালের মাঝে কিভাবে তুমুল মারামারি লাগে তা কিছুক্ষণ পর আপনারা দেখতে পাবেন। মূলত ছাগলের বাচ্চাটি ওই সিঁড়িতে নির্দিষ্ট জায়গায় থাকে এবং ওই সিঁড়িতেই কিছু মাছের অংশ আছে যা বিড়ালটি খেতে চাচ্ছে, কিন্তু ছাগলের বাচ্চাটি কোনোভাবেই তার সিঁড়িতে বিড়ালটিকে যেতে দেবে না, যার কারণে তাদের মাঝে একটি মারামারি সংগঠিত হওয়ার তীব্র আশঙ্কা দেখা দিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সেই মারামারিটি লেগে যাবে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। একটু পরে যুদ্ধ লাগবে, তুমুল যুদ্ধ।